বাহাদুর টিলাতে সঞ্জিত পাল পিতা শ্রী মনীন্দ্র পাল ওনার বাড়িতে আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ফরেন্সিক টিম এবং স্থানীয় সাক্ষীগণের উপস্থিতিতে রেড এবং সার্চ করে ওনার বাড়ি থেকে আমরা 1247 বোতল কফ সিরাপ উদ্ধার করি এবং এই পরিপ্রেক্ষিতে আমরা একটি NDPS ধারায় মামলা নিয়েছি। উনি পুলিশের আঁচ পেয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যান, তবে আমরা চেষ্টা করছি অতি শীঘ্রই ওনাকে গ্রেপ্তার করার জন্য এবং এই মালগুলো উনি কোথা থেকে এনেছেন এবং কোথায় পাচার করবেন এবং কে কে এটার সাথে জড়িত আছে আমরা তদন্ত করে আইনগত ব্যবস্থা নেব। Los